আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো নিরামিষ মটর পনির, এবং সেটাও খুবই কম উপকরণে। এর জন্য আমি নিয়েছি 200 গ্রাম পনির, 50 গ্রাম মটরশুঁটি, চিনি স্বাদ মতো, লবণ স্বাদ মতো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন গোটা জিরে, একটা মাঝারি মাপের গোটা টমেটো আর কিছুটা ধনেপাতা। এটা আমি কিছুটা গার্নিশের জন্য রেখে বাকিটা গ্রেভিতে ইউজ করব। হাফ টিস্পুন আদা বাটা, হাফ টিস্পুন কাঁচা লঙ্কা কুচি। কড়াই গরম করে তাতে 4 টেবিল স্পুন সর্ষের তেল দিলাম। আপনারা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারেন। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে হাফ টিস্পুন চিনি দিয়ে দেব, আর দেব হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এতে পনিরগুলো দিয়ে দেব। পনিরটা হালকা বাদামি করে ভেজে নেব। পনিরগুলি বেশি নাড়াচাড়া করবেন না, কারণ পনির এমনিতেই নরম হয়, ওগুলি ভেঙে যেতে পারে। পনিরগুলি ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এগুলিকে তুলে নেব। এবার একটা মিক্সির মধ্যে দিয়ে দেব একটা মাঝারি মাপের গোটা টমেটো, কিছুটা ধনেপাতা আর একটা গোটা কাঁচা লঙ্কা। গ্রেভির জন্য টমেটোর পেস্টটি একদম রেডি হয়ে গেছে। পনিরগুলি ভেজে তুলে নেওয়ার পর ওই তেলেই আমরা দিয়ে দেব হাফ টিস্পুন গোটা জিরে। এরপর এর মধ্যে আদা বাটা আর কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর যে টমেটোর পেস্ট আমরা রেডি করেছিলাম সেটি এর মধ্যে দিয়ে দেব। 1 মিনিট মতো মশলাটি কষিয়ে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধ চলে যায়। এবার এর মধ্যে গুঁড়ো মশলাগুলিও এক এক করে দিয়ে দেব। মশলা থেকে তেল বেরিয়ে এসেছে, তার মানে মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটি। এবার এর মধ্যে দিয়ে দেব একটু উষ্ণ গরম জল। গ্রেভিটা ফুটতে শুরু করলে এর মধ্যে আমরা ভাজা পনিরগুলি দিয়ে দেব। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দেব, আর দেব স্বাদ অনুযায়ী চিনি। নুন মিষ্টি দেবার পর সেটি ভালো করে মিশিয়ে নেব। দেখুন, রান্নাটা একদম তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসটা অফ করে দেব। মটর পনির একদম তৈরি। সাজাবার জন্য উপরে একটু ধনেপাতা দিলাম। ঘরোয়া ভাত বা রুটি
কিংবা ফ্রায়েড রাইস বা লাচ্ছা পরোটার সাথেও খেতে বেশ ভালো লাগবে পনিরের এই রেসিপিটি।